হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, লিনাক্স আইটি সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। যাদের বাজেট মাত্র 25,000 টাকা, 25,000 টাকা দিয়ে চাচ্ছেন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, ইউটিউবিং সব কিছুই করতে চাচ্ছেন, তাদের জন্য এই পিসি বিল্ডটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 25,000 টাকা, 25,000 টাকা দিয়ে যাচ্ছেন একটা ভালো মানের পিসি বিল করতে, এবং এটা দিয়ে মোটামুটি ভালো বা ভারী কাজগুলো করতে চাচ্ছেন, পাশাপাশি অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন। এবং বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং ভিডিও এডিটিং করে ইউটিউব চ্যানেল চালাতে চাচ্ছেন, তাদের জন্য এই পিসি বিলটি খুবই স্পেশাল হবে। চলুন তাহলে কথা না বেরিয়ে কি থাকবে আজকের পিসি বিলের সাথে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, আজকের পিসি বিলের সাথে সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো প্রসেসর। আজকের পিসি বিলের সাথে প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i5 6 জেনারেশন ডিপোজো থাকবে আজকের পিসি বিলের সাথে। আপনারা সবাই জানেন যে বর্তমানে মার্কেটে কিন্তু ডলারের দাম বাড়ার কারণে কিন্তু মার্কেটে সব প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেড়ে গেছে। তো আমি মনে করি যে এই সময়ে একটু বাজেট যাদের কম, তারা কিন্তু কোর i5 6 জেনারেশন দিয়ে কিন্তু খুব ইজিলি পিসি বিল করতে পারেন, এবং এই পিসি দিয়ে কিন্তু মোটামুটি ভালো ভালো কাজে কিন্তু করতে পারবেন। কারণ আমি নিজে কিন্তু এই পিসি দিয়ে মোটামুটি ভিডিও এডিটিং এবং অফিসিয়াল যত ধরনের কাজ আছে আমি নিজেই করে থাকি। তো আজকের পিসি বিলের সাথে থাকবে কোর i5 6 জেনারেশন, এবং এটা কিন্তু ইউজ প্রসেসর। এটা কিন্তু নতুন প্রসেসর ইন্টারন্যাশনাল বাজারে কোথাও পাবেন না, এবং এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি অফিসিয়াল কিছুই থাকে না। তো আমরা আসলে আপনাদেরকে বোঝার স্বার্থে বক্স করে দেখাইছি, এটা কিন্তু ট্রে আকারে খোলা মার্কেটে আসে। তো আমি কিন্তু এই প্রসেসরটি যদি আপনারা আমাদের পুরো পিসি বিলের সাথে নিয়ে থাকেন, সেখানে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। আমি হিউজ পরিমাণ প্রসেসর বিক্রি করি, এবং আমি কিন্তু ওই পরিমাণ কোনো প্রসেসর প্রবলেম পাইনি, যার কারণে আসলে আমি আত্মবিশ্বাস থেকে কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কারণ হলো যে যদিও রিস্ক আমার কাছেই থাক, বাট আপনারা নিশ্চিন্তে আপনারা যেন কিনতে পারেন, এই জন্য মূলত 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে এই প্রসেসরের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আজকের পিসি বিলের সাথে প্রসেসর থাকবে কোর i5 6 জেনারেশন, যার মার্কেট প্রাইস 6,800 থেকে 7,000 টাকা, মানে 6,800 এবং সাথে একটা ফ্যান আছে, এটা সহ প্রায় 7,000 টাকার মতো পড়ে যায়। বাট আমরা আরও অনেকটা কম রাখার চেষ্টা করেছি, এটা আপনারা মার্কেট প্রাইস যাচাই করলেই বুঝতে পারবেন। কারণ আমরা যে প্রাইসটা বলতেছি সেটা কিন্তু মার্কেট প্রাইস, আমরা কিন্তু অনেকটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, এটা পরে আপনারা ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন। তো এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো মাদারবোর্ড। আজকের পিসি বিলের সাথে আপনাদের চিরচেনা একটি আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি আজকের পিসি বিলের সাথে। এটা মডেল নাম্বার H110M। এই মাদারবোর্ডে কিন্তু কোর i3, কোর i5, কোর i7 6 এবং 7 জেনারেশনের সব ধরনের প্রসেসর সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। র্যামের স্লট পাবেন দুইটি, যেখানে 8/16 অথবা 16/16 32 জিবি পর্যন্ত র্যাম লাগাইতে পারবেন, এবং এখানে কিন্তু ভিজিএ পোর্ট পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা এই বাজেট হিসাবে এই মাদারবোর্ডটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে। এই মাদারবোর্ডটি কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 3 বছরের ফ্রি সার্ভিস পাবেন এই মাদারবোর্ডটির সাথে। এবং এই মাদারবোর্ডটির মার্কেট প্রাইস 5,500 টাকা। আমরা কিন্তু আর অনেকটা ডিসকাউন্ট দিয়ে রাখার চেষ্টা করেছি আজকের পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো আজকের পিসি বিলের সাথে। র্যাম হিসেবে কিন্তু আপনাদের চিরচেনা একটি গেমিং হিটসিন সহ রেড কালারের একটি হিটসিন সহ র্যাম রাখার চেষ্টা করেছি আজকের পিসি বিলের সাথে। রামস্টার ব্র্যান্ডের 8GB DDR4 2766 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি আজকের পিসি বিলের সাথে। এটা মার্কেট প্রাইস 2700 থেকে 2800 টাকা, বাট আমরা আরও অনেকটা কম রাখার চেষ্টা করেছি। এটা আপনারা বুঝতে পারবেন তখন যখন সবগুলোর প্রাইস ক্যালকুলেশন করে এক জায়গায় আনবেন, তখন বুঝতে পারবেন যে কতটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করেছি। তো র্যাম থাকবে 8GB DDR4 2766 মেগাহার্টজের রামস্টার ব্র্যান্ডের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আজকের পিসি বিলের সাথে। তো এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হলো স্টোরেজ। আজকের পিসি বিলের সাথে কিন্তু এসএসডি হিসেবে থাকবে কিংসম্যান 256GB এসএসডি থাকবে আজকের পিসি বিলের সাথে। আপনারা জানেন কিংসম্যান তাইওয়ানের প্রোডাক্ট, এবং 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই এসএসডি আমার কাছে দাম হিসাবে 3,000 টাকার ভিতরে এসএসডি খুবই ভালো মনে হয়েছে। মার্কেটে কিন্তু আপনারা কপি এসএসডি গুলো পাবেন যেগুলো দাম 2400-2600 এরকম হয়ে থাকে, বাট আমি সবসময় বলবো এসএসডির ক্ষেত্রে আপনারা অবশ্যই অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এসএসডি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। যেমন পিসিটাকে ফাস্ট করে, এবং দ্বিতীয়ত এটা আপনাদের অনেক পার্সোনালি ডকুমেন্ট থাকে, যেটা দেখা যায় সমস্যা হলে কিন্তু সবগুলো চলে যায়। তো এসএসডির ক্ষেত্রে আপনারা অবশ্যই 100% অফিসিয়াল প্রোডাক্ট এবং এটাকে জেনুইন প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের পিসি বিলের সাথে কিংসম্যান 256GBর SK150 মডেলের এসএসডি পেয়ে যাবেন আজকের পিসি বিলের সাথে। 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরা হয়েছে মাত্র
মার্কেট প্রাইস যদিও 3000 টাকা, আমরা আরো অনেকটা কম রাখার চেষ্টা করেছি আজকের পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে পাওয়ার সাপ্লাই থাকবে V1 আপনাদের খুব চিরচেনা, কারণ এটা নিয়ে আমি সবচেয়ে বেশি রিভিউ করে থাকি। V1 অল্প বাজারে 1400 টাকার ভিতরে পাওয়ার সাপ্লাই আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে। V1 পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাশাপাশি এটা কিন্তু জেনুইন 350 ওয়াট, এটা কিন্তু লেখা আছে 700 ওয়াট, এটা কিন্তু আসলে ঠিক না, এটা জেনুইন 350 ওয়াট পাবেন। এবং যেহেতু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং পাশাপাশি এটা নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, আমি এটাকে দাম হিসাবে ভালোই বলবো, কারণ আমি এই পাওয়ার সাপ্লাই হিউজ পরিমাণ পিসি বিক্রি করেছি, আমার কাছে খারাপ মনে হয়নি। এই জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে V1 জেনুইন 350 ওয়াট 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে এই পাওয়ার সাপ্লাইটি। তো এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিলের সাথে কেসিন হিসেবে কিন্তু আমি একটি ভালো গেমিং লুক দেওয়ার জন্য একটি ভালো মানের কেসিন রাখার চেষ্টা করেছি। এভারেস্ট কোম্পানির একটি কেসিন থাকবে, 335F মডেলের একটি কেসিন থাকবে, যেখানে সামনে একটি RGB ফ্যান থাকবে, পিছনে একটি RGB ফ্যান থাকবে এবং সামনে কিন্তু মেশ আছে, যেখান থেকে কিন্তু বাইরের বাতাসটা খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করতে পারবে এবং ভিতরের গরম হাওয়াটা বের করার জন্য কিন্তু পিছনে ফ্যানটি কাজ করবে। এবং সাইডের টেম্পার গ্লাস আছে, USB 3, USB 2, অডিও ইনপুট আউটপুট, এয়ার ডাস্ট ফিল্টার সবই পাবেন এই কেসিনটির ভিতরে। এই কেসিনটি আমার কাছে দাম হিসাবে মাত্র 2500 টাকার ভিতরে কেসিনটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে, জন্য রেখেছি আজকের পিসি বিলের সাথে এভারেস্ট কোম্পানির 335F মডেলের কেসিনটি রেখেছি আজকের এই পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, এরপর আমরা কিবোর্ড মাউস এবং মনিটর বিষয়ে আলোচনা করব। আজকের পিসি বিলের সাথে কিবোর্ড হিসেবে রেখেছি IMS কোম্পানির AN300 মডেলের একটি কম্বো গেমিং কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি আজকের পিসি বিলের সাথে, যেখানে LED ব্যাকলাইট সহ গেমিং একটি কিবোর্ড এবং গেমিং একটি মাউস থাকবে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটি পেয়ে যাবেন আজকের পিসি বিলের সাথে, যেখানে মার্কেট প্রাইস 1100 থেকে 1150 টাকা, বাট আমরা 1000 টাকার ভিতরে 1000 না আরো কমে রাখার চেষ্টা করেছি আজকের এই পিসি বিলের সাথে, কারণ আমরা কিন্তু সবকিছু মিলাই একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। যদিও এটা দেখবেন যে ক্যালকুলেশন করলে মোটামুটি 27000 প্লাস এরকম হয়ে যাবে, বাট আমি কিন্তু মাত্র 25000 টাকার মধ্যে পুরো পিসিটা রাখার চেষ্টা করেছি, যার কারণে আসলে আজকের ডিসকাউন্ট প্রাইসটা আমি সরাসরি বলতে পারিনি, কারণ এই ডিসকাউন্ট প্রাইসটা বললে হয় কি অন্য অন্য দোকানের জন্য একটু সমস্যা হয়ে যায়, তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় বা তাদের ব্যবসার জন্য একটু ব্যবসায় একটু ক্ষতি হয়ে যায়। এই জন্য আসলে আমি আজকে আলাদাভাবে দামগুলো মার্কেট প্রাইস বলার চেষ্টা করেছি এবং ডিসকাউন্ট প্রাইসটা টোটালির উপর ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের পিসি বিলের সাথে কিবোর্ড মাউস থাকবে IMS কোম্পানির AN300 মডেলের একটি কিবোর্ড মাউস থাকবে আজকের পিসি বিলের সাথে। পাশাপাশি আজকের পিসি বিলের সাথে মনিটর হিসেবে থাকবে গিগাসনিক ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি ওয়াইড স্ক্রিন একটি মনিটর থাকবে আজকের পিসি বিলের সাথে। 1 বছরের ওয়ারেন্টি সহ দাম মাত্র 4500 টাকা। 4500 টাকার ভিতরে এই মনিটরটি কিন্তু অনেক ভালো একটি মনিটর আমার কাছে মনে হয়েছে এবং 1 বছর ওয়ারেন্টি যেহেতু আছে, কালারাইজেশন আমার কাছে খারাপ মনে হয়নি এবং 4500 না আরো কমই রাখার চেষ্টা করেছে পিসি বিলের সাথে, যদিও মার্কেট প্রাইস 4500 টাকা। এই দাম হিসাবে মনিটর আমার কাছে খারাপ মনে হয়নি, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিলের সাথে। গিগাসনিকের একটি 19 ইঞ্চি মনিটর ওয়াইড স্ক্রিন একটি মনিটর থাকবে আজকের এই পিসি বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। 25000 টাকার ভিতরে আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চটা দিয়ে একটি পিসি বিল করে দেখানোর জন্য। এই পিসি বিল যদি আপনাদের ভালো লাগে সেটা আপনারা আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে নিউ এলিফ্যান্ট রোড। নিউ এলিফ্যান্ট রোড এসে আমাদের মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড ICT ভবন, এটা লিফটের 4-এ উঠবেন। লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো লিনাক্স আইটি সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। এবং অবশ্যই মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এই দিনও কেউ ভুল করেও আসবেন না, কারণ অনেক লোক কিন্তু মঙ্গলবার দিন চলে আসেন এবং সেক্ষেত্রে আমরা কোনো হেল্প করতে পারি না, কারণ হলো আমাদের মার্কেটটা একদমই 100% বন্ধ থাকে মঙ্গলবার। সেক্ষেত্রে আমরা আপনাদের কোনো হেল্প করতে পারি না, হয়তো মনে কষ্ট নিয়ে আপনারা চলে যান। সেক্ষেত্রে আসলে বলে দিলাম আপনারা মঙ্গলবার বাদে বাকি 6 দিন আসার চেষ্টা করবেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন আমাদেরকে। আমরা 64 জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা আমাকে বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার, লোকেশন আমাকে মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে আমরা পুরো পিসটাকে রেডি করবো, রেডি করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।